ব্যাড মর্নিং। সত্যি আমার জন্য সেদিন মর্নিংটা খুব ব্যাড ছিল, কারণ অনেক শখ করে এই গাছটা আমি লাগিয়েছিলাম। আর এইটুখানি একটা গাছে 13 থেকে 14টা কুড়ি ধরেছিল। আর সকালবেলা এসে সব কুড়িগুলো খেয়ে ফেলেছিল হনুমানে। গাছটা প্রথম কেনার পরের ফার্স্ট কুড়ি থেকে এই ফুলগুলো ফুটেছিল, খুব মিষ্টি ফুলগুলো। তাই মনটা ভীষণ খারাপ হয়ে গেছিল, এতগুলো কুড়ি এসে সব হনুমানে খেয়ে নিয়েছিল। সারা দিনটা মনমরা হয়েই বসেছিলাম। তারপর দুপুরবেলায় এই পার্সেলটা এসেছিল। পার্সেল এলে মুখের মধ্যে একটুখানি খুশি তো আসেই। যেগুলো হারিয়ে গেছে সেগুলো নিয়ে দুঃখ করে তো সত্যি বলতে কোনো লাভ নেই, তাই না? তাই যেগুলো আছে সেগুলো নিয়ে আনন্দে থাকা ভালো। আর এই মামাআর্থের অ্যালোভেরা জেলটা এসেছিল। এটা অল টাইপ স্কিনের জন্য, আর এটা আমি হেয়ারেও লাগাতে পারবো আর ফেসেও লাগাতে পারবো। আর এটা একটু জেল বেসের, বেশ ভালো, তাই একটু ট্রাই করে দেখতে চাইছিলাম। আর হ্যাঁ, আরেকটা ইম্পর্টেন্ট কথা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও কিন্তু।